উইন্টার সিজন চলে এসেছে। স্কিন অনেক বেশি রুক্ষ এবং শুষ্ক হয়ে যাচ্ছে। এই ধরনের স্কিনের জন্যই আজকে আমি নিয়ে এসেছি এমন একটি লোশন, যে লোশনটি হচ্ছে রেলুমেন্স অ্যাডভান্স গ্লো টিএ স্টিম সেল ইন্টেন্সিভ রিপেয়ার লোশন। এই লোশনটি মূলত আপনার হোল বডিতে ব্যবহার করার জন্য। এখানে রয়েছে 500 ml লোশন, পাম্প সিস্টেম আছে, তাই ব্যবহার করতে পারবেন খুব ইজিলি। এই লোশনটি আপনারা আপনাদের হোল বডিতে ব্যবহার করলে একদম স্টিকি বা গ্লিজি ফিল হবে না, কুইকলি এটা অ্যাবজর্ব হয়ে যায়। তাই স্কিন অ্যাপ্লাই করার পর ভালো মতো আপনাদেরকে মাসাজ করতে হবে। এই লোশনটি মেল ফিমেল সবার জন্য, শাওয়ারের পর তো ব্যবহার করবেন, এছাড়া সারাদিন যদি আপনার স্কিন একটু ড্রাই থাকে, কারণ দেখা যাচ্ছে আমরা কিন্তু বেশিরভাগ সবাই এসিতে থাকি, রাইট? তো এসিতে থাকলে কি হয়, আমাদের স্কিনটা একটু রুক্ষ শুষ্ক বেশি হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে এই লোশনটা অ্যাপ্লাই করলে স্কিনটা ময়শ্চারাইজ থাকবে, ডিপলি নারিশ করবে এবং হাইড্রেটিং ফিল করবেন। আপনি সারাক্ষণ স্কিন একদম সফট স্মুথ থাকবে। আর এই লোশনটিতে আছে স্পেশালিটি স্টিম সেল, আরো রয়েছে এখানে হাইলোরনিক অ্যাসিড, দেন এখানে রয়েছে আর্গান অয়েল, এখানে রয়েছে গ্লুটাথিয়ন, এখানে আরো বেশ কিছু ইনগ্রিডিয়েন্ট রয়েছে যেগুলোর কাজই হচ্ছে স্কিনকে সফট এবং ব্রাইট করা, স্কিনের কালচে ভাব দূর করা। যেখানে এখানে গ্লুটাথিয়ন যেহেতু এখানে আছে, দ্যাটস ওয়াই কি হবে, আপনার স্কিনের ট্যান ভাব বা ডার্কনেসটা আস্তে আস্তে কমে যাবে, স্কিনটা লাইট হবে, স্কিন টেক্সচারটা আরো বেশি ইমপ্রুভ করবে, স্কিনে আপনার বলিরেখা, রিঙ্কেলস, ফাইন লাইন্স গুলো স্মুথ হয়ে যাবে এবং স্কিন অনেক বেশি টাইট ফিল করবে। কারণ দেখা যায় আমাদের বয়স হয়ে গেলে কিন্তু আমাদের চামড়াটা আস্তে আস্তে লুজ হয়ে ঝুলে যায়। তো এই যে লোশনটাতে আমি ইনগ্রিডিয়েন্ট গুলোর নাম বললাম, এই ইনগ্রিডিয়েন্ট গুলো আমাদের স্কিনকে টাইট রাখবে, এইজলেস রাখবে এবং সফট স্মুথ নারিশিং, পাশাপাশি ময়শ্চারাইজিং এন্ড অলসো গ্লুটাথিয়ন থাকার ফলে ব্রাইটেনিং একটা ইফেক্ট দিবে এই লোশনটি। তাই সামার উইন্টার সব সময় লোশনটিকে সাথে রাখুন। আর অর্ডার করতে ভুলবেন না, ইনবক্স করতে হবে রেলেমেন্স স্কিন কেয়ার অ্যান্ড ফার্মার নিজস্ব ফেসবুক পেজ থেকে, চলে আসতে হবে আমাদের নিউ মার্কেট সিটি কমপ্লেক্স কলাবাগান এবং বনানী রোড নম্বর 1-এ আমাদের নতুন যে ব্রাঞ্চটি আছে সেখানে। এখানে আসলে আপনারা সকল প্রকার অ্যাস্থেটিক ট্রিটমেন্টও পাবেন, ডক্টরদের সাথে ফ্রি কনসালটেন্সিও করতে পারবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।